हेलो स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल मैथ ट्यूटर। आशा करी तुम्हारा सकले भालो आछो। आज के तुम्हारे आमी पढ़ाबो वीडियोर माध्यमे क्लास सिक्सर कोषे देखी 17.2 पेज नम्बर होच्छे 192। कोषे देखी 17.2 एकेर दाग दुइयेर दाग तीनेर दाग एवं चारेर दागेर पुरो प्रश्नमालाटाई तुम्हारे बुझिए देव। आज के तुम्हारा अवश्य पूरा वीडियो देखो और वीडियो शेषे अवश्य एक लाइक दिए दिओ। और तुम्हारा चैनल नतून दर्शक हो अवश्य चैनल के सबस्क्राइब कर दिओ और पास बेल आइकन प्रेस कर दिओ। और एक जिनिस तुम्हारा किन्तु कमेंट्स करते कखनो भूलो ना, अवश्य वीडियो देखे एक कमेंट्स कर दिओ, ताते आमार वीडियो करार आग्रह आरो बेड़े जाए। तुम्हारा जखन कोनो कमेंट्स करो ताते कि हय जे आमार वीडियो क्यों देखे उपकृत होच्छे तार जन्य आमार आग्रह किन्तु आरो अनेक बेड़े जाए। ताई तुम्हारे अवश्य बोलबो तुम्हारा लाइक एवं कमेंट्स अवश्य कर दिओ। ठीक आछे, देखो शुरू करछि। कोषे देखी 17.2 एकेर दागेर अंक एवं एकेर दागेर अंक शुरूर आगे किछु विषय आगे आमाके एकटु बोले निते हबे। आमि खाताटा करे देखाच्छि। देखो प्रथमत त्रिभुज, त्रिभुज काके बोले? ठीक आछे, ये त्रिभुज काके बोले आमी जस्ट मुखे बोले दिच्छी, तुम्हारा एगुलो आगे जेनेछो। आमी जस्ट मुखे बोलछी जे तीनटी बाहु द्वारा गठित बद्ध समतलिक चित्रके त्रिभुज बोले। डेफिनेशनटा शोनो, तीनटी बाहु द्वारा गठित बद्ध समतलिक चित्रके त्रिभुज बोले। माने तीनटे बाहु, धरो एई एकटा बाहु, एई एकटा बाहु, एई एकटा बाहु, तीनटे बाहु द्वारा गठित बद्ध। बद्ध माने एई जे मुखगुलो आटा, यही बद्ध कथाटा बला होच्छे, मुखगुलो आटा रही है। ठीक है, बद्ध समतलिक माने ये तीनटे बाहू किन्तु एकटाई समतले अवस्थित, एक ही समतले अवस्थित तीनटे बाहू द्वारा गठित बद्ध चित्र के कि बला होच्छे? त्रिभुज बला है। ठीक है, त्रिभुज बला होच्छे। देखो तीनटे बाहू द्वारा जो बद्ध कथाटा ना बोली तहले एई रकम होते पारे जे एकटा दुटो तीनटे, देखो दुटो मुख खोला रही है, तहले से क्षेत्र में किन्तु त्रिभुज गठित होच्छे ना। डेफिनेशने अवश्य बद्ध कथाटा बोलते हबे। ताहले बोझा गेल जे त्रिभुज काके बोलबो? तीनटी बाहु द्वारा गठित बद्ध समतलिक चित्र के त्रिभुज बला है। एइबार एकटा त्रिभुजे देखो आमि जदि नाम दिई, धरो ए बी एवं सी, ए बी सी नाम दिलाम। देखो ए बी सी त्रिभुजेर तोमार त्रिभुज ए बी सी किभाबे लेखा एरकम त्रिभुजेर चिह्न दिया हय एवं ए बी सी एइभाबे एकटा त्रिभुजके डिनोट करा हय। ठीक आछे, एवं तीनटे शीर्षबिंदु आछे, देखो ए शीर्षबिंदु, बी शीर्षबिंदु एवं सी शीर्षबिंदु। तहले एकटा त्रिभुजे कटा शीर्षबिंदु आछे? ए कमा बी कमा सी, तीनटे शीर्षबिंदु रयेछे। आर कि आछे? तीनटे बाहू रयेछे, ए बी बाहु, बी सी बाहु एवं सी ए बाहु। ए बी बाहु, एई बी सी बाहु, एई सी ए बाहु, ए बी बाहु, बी सी बाहु एवं सी ए बाहु। आर एइगुलो होच्छे कोण, अर्थात कोण बी ए सी, कोण ए बी सी एवं कोण ए सी बी। बोझा गेल तहले एकटा त्रिभुजेर किन्तु एतगुलो अंश रयेछे। एइबार त्रिभुजेर श्रेणी विभागे चले जाए, अर्थात एकटा त्रिभुजके कतगुलो भागे भाग करा हयेछे। त्रिभुजे देखो बाहु रयेछे आबार कोण रयेछे, बाहु भेदे भेदे आर कोण भेदे, ओके बाहु भेदे एवं कोण भेदे। ताले एबार देखो बाहु भेदे त्रिभुज के कटा भागे भाग करा हुए चे? एकटा दुटो तीनटे, कि समबाहु त्रिभुज, समबाहु त्रिभुज, समद्विबाहु त्रिभुज, समद्विबाहु त्रिभुज और कि विषमबाहु त्रिभुज, विषमबाहु त्रिभुज। ओके, ताले बाहुभेदे माने बाहुर ऊपर डिपेंड करे त्रिभुज के तीनटे भागे भाग करा हुए चे। एकटा होच्छे समबाहु त्रिभुज, एकटा होच्छे समद्विबाहु त्रिभुज और एकटा होच्छे विषमबाहु त्रिभुज। ताले बाहुभेदे बाहुर ऊपर निर्भर करे त्रिभुज के तीनटे भागे भाग करा हुए चे। और कोण भेदे त्रिभुज के तीनटे भागे भाग करा हुए चे? सेटा होच्छे एक नम्बर होच्छे सूक्ष्मकोणी त्रिभुज, एक नम्बर होच्छे कि सूक्ष्मकोणी त्रिभुज, सूक्ष्मकोणी त्रिभुज। दो नम्बर होच्छे
স্থূলকোণি ত্রিভুজ। ত্রিভুজ আর তিন নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, তাহলে কোন ভেদে ত্রিভুজকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে? সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজ। তাহলে তোমরা একটা জিনিস দেখো, আমি এখানে তোমাদের করাতে এলাম কোশ্চেন দেখি 17.2, কিন্তু তোমরা এই ভিডিওতে ঢুকে 17.2 তো পাবেই, তার সঙ্গে কিন্তু আরও এক্সট্রা জিনিস কিন্তু পেয়ে যাচ্ছ। এই ভিডিওর মানে এই প্রাথমিক জিনিসটা দেখার বিশেষত্ব হচ্ছে এইটা। ঠিক আছে, তোমরা প্রথম থেকে কিন্তু দেখবে ভিডিওটা, তা না হলে এইগুলো কিন্তু বাদ চলে যাবে। এই জিনিসগুলো তোমার হয়তো তোমরা জানো, আমি ভেবে নিচ্ছি যে তোমরা জানো, কিন্তু আর একবার যদি মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া যায় তাহলে ক্ষতিটা কী আছে, উপকারই তো হবে। তাহলে একবার দেখে নিই। তাহলে ত্রিভুজকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, বাহুভেদে আর কোণ ভেদে। বাহুভেদে হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদে হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ। এইবার প্রত্যেকটা ডেফিনেশন কিন্তু আমি মুখে বলে দেবো জাস্ট। এইবার আমি চলে আসি সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজ দেখো, সমবাহু, সমবাহু ত্রিভুজ বলতে তোমাদের বোঝাচ্ছে মানে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ। দেখো এই কথাটার মধ্যে লুকিয়ে আছে সমবাহু, মানে বাহুগুলো সমান। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এটা দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান, দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ, বিষম মানে সমান নয়, তিনটে বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আমি যদি সমবাহু ত্রিভুজ আঁকি, তিনটে বাহুকে সমান করে যদি আঁকি, ধরো এইটা সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু যদি আঁকি, এই দুটো বাহু সমান, আর এখানে এইটা এইটা এবং এই তিনটে বাহু সমান, এটা হচ্ছে এক নম্বর সমবাহু ত্রিভুজ, এটা হচ্ছে দু নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ। এবার একটা বিষমবাহু ত্রিভুজ করব, এই বাহুটা তিনটি কিন্তু আলাদা, তাহলে এইটা হচ্ছে তিন নম্বর মানে বিষমবাহু ত্রিভুজ। বোঝা গেল? এরপর চলে আসি আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলবো? যে ত্রিভুজের তিনটে কোণের মানই 90 ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। আমি যদি এইরকম একটা ত্রিভুজ নিই, প্রত্যেকটাই কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট, তাই এটাকে বলতে পারবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটে কোণের মানই সূক্ষ্মকোণ অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আর যে ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এইটা সোজা হলে 90 হয়, তাহলে এটাকে বাঁকিয়ে দিলাম, দিয়ে এইটা হচ্ছে দু নম্বর স্থূলকোণী, এইটা হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণ, তাহলে এটাকে বলবো স্থূলকোণী ত্রিভুজ। আর সমকোণ, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, অপর কোণগুলো যা খুশি হতে পারে, ঠিক আছে, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে কি বলবো? সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে, যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, আর যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। আশা করছি যেভাবে বোঝালাম তোমরা ত্রিভুজ এবং ত্রিভুজের শ্রেণীবিভাগ অবশ্যই বুঝতে পারবে, যদি মন দিয়ে ভিডিওটা দেখো। ভিডিওটা ঠিকঠাক না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। ঠিক আছে, আমি যে কথাগুলো বলছি, যেমন তোমরা পড়তে গিয়ে কোনো জায়গায় প্রাইভেট পড়ো বা কোনো স্কুলে, যখন তোমরা স্কুলে গিয়ে তোমাদের শিক্ষক মহাশয়ের কথা শোনো, ঠিক সেইভাবেই মনোযোগ দিয়ে অন্তত ভিডিওটা একবার দেখবে, তাহলে কিন্তু তোমাদের এই ত্রিভুজ সম্পর্কে আমি যে জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে, এরপর আমি চলে আসছি কোশে দেখি 17.2।
দেখো কোষে দেখি 17.2 এর একের দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো, বলছে নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, মানে একটা ত্রিভুজের তো তিনটে বাহু, তিনটে বাহু সেজন্য তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না একে বাহুভেদে ত্রিভুজের নাম লিখতে বলেছে, ঠিক আছে। ওই জন্যই আমি এই অঙ্কগুলো করাবার জন্যই তোমাদেরকে আমি আগে ত্রিভুজ সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। দেখো প্রথমেরটা বলছে 18 সেমি, 18 সেমি, 10 সেমি। তাহলে আমাদের ডেফিনেশনে কী ছিল বাহুভেদে, যে যে ত্রিভুজে দুটি বাহুর দৈর্ঘ্য সমান, দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে এখানে 18 সেমি, 18 সেমি, দুটো বাহুর দৈর্ঘ্য সমান আর একটা 10 সেমি, তাহলে এটাকে কী বলবো, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। তারপর এটা দেখো 5.2 সেমি, 5.2 সেমি, 5.2 সেমি, মানে তিনটি হচ্ছে 5.2 সেমি করে, মানে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে তাকে কি বলবো, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, সমবাহু ত্রিভুজ বলে। এটা হলো। আর শেষেরটা দেখো সি বলছে এটা 8 সেমি, এটা 2 সেমি, 9 সেমি, তা তিনটে বাহুর দৈর্ঘ্য দেখো আলাদা আলাদা। তাহলে আমরা কি বলেছিলাম, যে যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে, তাহলে এটাকে কি বলবো, বিষমবাহু ত্রিভুজ। ওকে, এবার দুইয়ের দাগের কি বলছে, নিচে ত্রিভুজের তিনটি কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করি। নিচে ত্রিভুজের তিনটি কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করি, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করি। তাহলে এখানে দেখো 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি, আমরা কি বলেছিলাম, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে কি বলবো, সমকোণী ত্রিভুজ, তাহলে এটাকে কি বলবো, সমকোণী ত্রিভুজ। বিয়েরটা দেখো 90 ডিগ্রি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, তাহলে এটাকেও বলবো সমকোণী ত্রিভুজ। এরপরটা দেখো 75 ডিগ্রি, 70 ডিগ্রি, 35 ডিগ্রি, যে ত্রিভুজের তিনটে কোণই হলো সূক্ষ্ম কোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে, তাহলে এটাকে বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। ষাট ডিগ্রি, তিনটি হচ্ছে 60 ডিগ্রি, এটাকেও কি বলবো, সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ প্রত্যেকটাই হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট। আর এটা দেখো ইয়েরটা 120 ডিগ্রি, 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি, 120 ডিগ্রি, তার মানে এটা 90 ডিগ্রি থেকে বড়, যে ত্রিভুজের একটা কোণ হচ্ছে স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, তাহলে এটা কি হয়ে গেল, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমাদের একের দাগ এবং দুইয়ের দাগেরগুলো কিন্তু হয়ে গেল। এরপরে আমি আসি তিনের দাগে। তিনের দাগেরটা দেখো এ বি ও সি তিনটি অসমরেখ বিন্দু, এ বি সি তিনটে হচ্ছে অসমরেখ বিন্দু, এ বি বি সি এবং সি এ যোগ করে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বলছে সরলরেখা অংশগুলি যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম লিখি, বি সি বাহুর বিপরীত কোণের নাম লিখি, এ সি বাহুর বিপরীত কোণের নাম, কোন বি এ সির বিপরীত বাহুর নাম, কোন এ সি বির কোণের বিপরীত বাহুর নাম। তাহলে এটাকে আগে আমাকে আঁকতে হবে, এঁকে আমি একটা একটা করে বোঝাচ্ছি, তোমরা বইটাকে সামনে রাখো, ঠিক আছে। তাহলে এবিসি প্রথমে বলেছে তিনটে অসমরেখ বিন্দু, সমরেখ বিন্দু আছে, অসমরেখ বিন্দু, যখন অনেকগুলো বিন্দু এক স্ট্রেট লাইনে মানে এক সরলরেখার উপরে অবস্থিত হয় তখন এই বিন্দুগুলোকে বলেছে সমরেখ বিন্দু, আর যদি এইরকম বিভিন্ন দিকে হয় মানে স্ট্রেট লাইনের ওপরে কিন্তু অবস্থিত নয় তখন সেটাকে বলবো অসমরেখ বিন্দু। এইরকমই বলছে তিনটে বিন্দু নিয়েছে, তাহলে এই একটা, এই একটা, এই একটা, তিনটে অসমরেখ বিন্দু নিয়েছে এবং নাম দিয়েছে এ বি এবং সি, এ বি এবং সি, এবং বলেছে
এ বিটাকে যোগ করো, ঠিক আছে, বি সিটাকে যোগ করো এবং সি এটাকে যোগ করো। তিনটাকে যোগ করলাম, এ বি সি যোগ করা হলো। বলছে এবার এ এর দাগের উত্তরটা কী চেয়েছে, যে সরলরেখাংশগুলি যোগ করে, মানে এই যে সরলরেখাংশগুলি যোগ করা হলো, যে জ্যামিতিক চিত্রটা পেলাম, এই চিত্রটার নাম কি, এটাকে কি বলা হয়, ত্রিভুজ। তাহলে এটাকে বলা হচ্ছে ত্রিভুজ। বি এরটা কি বলছে, বিসি বাহুর বিপরীত কোণের নাম। এই যে বিসি বাহু, এই যে বিসি বাহু, এর বিপরীত কোণ কোনটা, এইটা। এবং এই কোণটাকে লিখতে গেলে কিভাবে লিখব, কোণ বি এ সি, এই যে কোণ বি এ সি হলো। এবার সি এরটা কি বলছে, এসি বাহুর বিপরীত কোণ, এই যে এসি বাহু, এসি বাহু, এসি বাহুর, এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, ঠিক আছে, এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা। তাহলে সি এ সি বি এ বা এ বি সি, কোণ এ বি সি। এরপর হচ্ছে ডি এরটা, ডি বলছে কোণ বি এ সি, মানে কোণ বি এ সি, এই কোণটা, এই যে এই কোণটা, এই কোণটার বিপরীত বাহুর নাম, এই যে এ কোণটার বিপরীত বাহুর নাম হচ্ছে বিসি, তাহলে বিসি লিখে দিলাম, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে ই, অর্থাৎ এ সি বি, এ সি বি, এই কোণটা, এই কোণটা বলছে, এই কোণের বিপরীত বাহুর নাম হচ্ছে এ বি, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু তিনের দাগেরও হয়ে গেল। এরপরে আমরা চলে আসছি চারের দাগে। চারের দাগেরটা একটু কোশ্চেনটা দেখে নাও, নিচের বাক্যগুলি বলছে ঠিক না ভুল বুঝে নিয়ে লিখতে বলেছে। বলছে সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু বলছে অতিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজ কোনটাকে বলবো, ধরো এইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই যে কোনটা 90 ডিগ্রি, এই 90 ডিগ্রির বিপরীত যে বাহুটা, এইটা, এইটাকে বলা হচ্ছে অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রির বা সমকোণের বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হচ্ছে, ভালো করে বুঝবে, ঠিক আছে। তোমাদের এই এখন থেকে কিন্তু জ্যামিতির ভিতটা তৈরি হবে, তোমরা যদি এখন থেকে ভালো করে বুঝে করতে পারো, তবে এই 9-10 উঠে কিন্তু তোমাদের জ্যামিতি সম্পর্কে কোনো মানে ভুল হবে না, তোমাদের কিন্তু কনসেপ্ট, অর্থাৎ তোমাদের যে ধারণা, ব্রেনের মধ্যে যে ধারণা জ্যামিতি নিয়ে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, তাই একদম গোড়া থেকে শিখবে, ঠিক আছে। তাহলে সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোটো বাহু অতিভুজ বলেছে, কিন্তু এইটা হচ্ছে সমকোণী ত্রিভুজের, এইটাকে অতিভুজ বলা হচ্ছে, এবং এই বাহুটাই হচ্ছে সব থেকে বড়ো বাহু হয়, সমকোণী ত্রিভুজের অতিভুজটা হচ্ছে বড়ো বাহু হয়। তাহলে এখানে যেটা লিখেছে সেটা তো ভুল লিখেছে, তাহলে এটা কী হবে, ভুল। এই সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয়, অবশ্যই সমকোণী ত্রিভুজের ডেফিনেশন থেকে আমরা বলতে পারি একটা কোণ 90 ডিগ্রি হয়, তাহলে এটা হচ্ছে ঠিক। যে কোনো ত্রিভুজের কমপক্ষে 2টি সূক্ষ্মকোণ থাকে, যে কোনো ত্রিভুজের কমপক্ষে 2টি সূক্ষ্মকোণ থাকে। আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ তো 90 ডিগ্রি, বাকি যে দুটো কোণ আছে সেই দুটো কোণ তো, দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি হয়, মানে টোটাল 180 ডিগ্রি হয় তিনটে কোণের সমষ্টি। তো এখান থেকে যদি 90 ডিগ্রি চলে যায়, তাহলে বাকি দুটো কোণ নিশ্চয়ই 90 ডিগ্রির থেকে কম হবে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে 90 ডিগ্রি থেকে কম হচ্ছে। আর সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে তো তিনটে কোণই সূক্ষ্মকোণ, সেটাও হবে। আর স্থূলকোণী ত্রিভুজের একটা কোণ মাত্র স্থূলকোণ, বাকি দুটো কোণ সূক্ষ্মকোণ, তাহলে যে কোনো ত্রিভুজের কমপক্ষে 2টি সূক্ষ্মকোণ থাকে, এটাও কিন্তু ঠিক। প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা যায়, হ্যাঁ সমদ্বিবাহু ত্রিভুজ বলা যায়, কেন বলা যায়, দেখো দেখো, সমবাহু ত্রিভুজ হচ্ছে যা তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে, এটাকে আমি সমবাহু ত্রিভুজ রাখলাম। এবার আমি এই ত্রিভুজের ক্ষেত্রে আমি ধরো এই দুটো বাহু সমান, এই তিনটে বাহুই সমান, কিন্তু আমি তো এই দুটো বাহু সমান বলতে পারি, তার মানে কি, এটা তো সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ বলা যায়। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, না, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এটা তোমরা আর একটু উঁচু ক্লাসে 7 না 8 উঠে তোমরা প্রমাণ করবে যে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে এটা হচ্ছে ভুল। সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, সমকোণী ত্রিভুজ হচ্ছে এরকম, ঠিক আছে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবসময় এই অতিভুজটা বড় হবে, এই দুটোর থেকে এটা বড় হবেই, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কী করে সমবাহু ত্রিভুজ হবে, হবে না, তো হবে না, ঠিক, সমবাহু ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, ঠিক।
আর বলছে সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু হতে পারে, কারণ এই যে দুটো বাহু আছে লম্ব আর ভূমি এই দুটো বাহু কিন্তু সমান হতেই পারে, সেটাকে বলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটা হতে পারে না বলছে, তাহলে এটা ভুল। তাহলে এই ভিডিওতে আমাদের কোষে দেখি 17.2 সম্পর্কে পুরো ধারণা ক্লিয়ার করে দিলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখি, একটা লাইক দিও, একটা কমেন্টস করো আর বন্ধুদেরকে শেয়ার করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, ধন্যবাদ।